হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তোমরা কিভাবে ইমো রিংটোন চেঞ্জ করবে। তো গাইস, তো এই জন্য তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো ইমো রিংটোন চেঞ্জ করার জন্য ফার্স্ট অফ অল তোমরা চলে যাবে তোমার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর তোমরা একটু স্ক্রল ডাউন করে অ্যাপস অপশনটা খুঁজে বের করবে। তো অ্যাপস অপশনটা খুঁজে বের করার পর তোমরা এই অ্যাপস অপশনে একটা ক্লিক করবে গাইস। অ্যাপস অপশনে ক্লিক করার পর তোমরা এদের এখানে ম্যানেজ অ্যাপসও দেখাতে পারে। তোমরা ম্যানেজ অ্যাপস লেখা আসলে তোমরা ম্যানেজ অ্যাপসে ক্লিক করবে। তো এখান থেকে তারপর তোমরা ইমো অপশনটা খুঁজে বের করবে গাইস। তো ইমো অপশনটা খুঁজে বের করে তোমরা ইমো অপশনে একটা ক্লিক করবে। তো ইমো অপশনটা খুঁজে বের করে ইমো অপশনে ক্লিক করবে। তারপর তোমরা এখান থেকে দেখতে পারবে নোটিফিকেশনস একটা অপশন তোমরা এখানে পেয়ে যাবে। তো তোমরা এই নোটিফিকেশনস অপশনটাতে একটা ক্লিক করবে গাইস। নোটিফিকেশনস অপশনটাতে ক্লিক করার পর তোমরা নিচের দিকে দেখতে পাবে অ্যাপ সেটিংস। তোমরা এই অ্যাপ সেটিংসে একটা ক্লিক করবে গাইস। তো আমি এখন ক্লিক করছি অ্যাপ সেটিংসে। তোমরা এখানে অ্যাপ সেটিংসে ক্লিক করবে। তো অ্যাপ সেটিংসে ক্লিক করার পর এখানে তোমরা পেয়ে যাবে আবার নোটিফিকেশনস একটা অপশন উপরে। তোমরা এই নোটিফিকেশনসে একটা ক্লিক করবে গাইস। তো নোটিফিকেশনসে ক্লিক করার পর তোমাদেরকে সরাসরি তোমাদের এখানে নিয়ে আসবে। তো এখান থেকে তোমরা উপরে পেয়ে যাবে মেসেজ এবং নিচে পেয়ে যাবে কলস। তো তোমরা মেসেজ এবং কলস এই দুটো অপশন তোমরা পেয়ে যাবে। এখান থেকে তোমরা ইচ্ছে মতো মেসেজের রিংটোন পরিবর্তন করতে পারবে এবং তোমরা মেসেজ আসলে যে রিংটোনটা বাজে তোমরা এই সাউন্ডটাও কিন্তু তোমরা পরিবর্তন করতে পারবে। তো পরিবর্তন করার জন্য ফার্স্ট অফ অল মেসেজ অপশনটা দেখাচ্ছি। তো মেসেজ অপশনে আমি ক্লিক করছি। তোমরা মেসেজ চেঞ্জ করার জন্য মেসেজ অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে পেয়ে যাবে নিচের দিক দিয়ে রিংটোন একটি অপশন। তো তোমরা এই রিংটোন অপশনটাতে একটা ক্লিক করবে গাইস। তো রিংটোন অপশনটাতে আমি ক্লিক করছি। তো ক্লিক করে তোমরা এখান থেকে তোমাদের মন পছন্দ মতো তোমরা রিংটোন দিয়ে দিবে। তো রিংটোন দিয়ে নিচে দিক দিয়ে ওকে লেখা দেখতে পারবে। তোমরা ওকে লেখাতে ক্লিক করবে। তো আমি ক্লিক করছি ওকেতে। তোমরা এখান থেকে ব্যাক চলে আসবে, ওকেতে ক্লিক করে ব্যাক চলে আসবে। তো এবার তোমরা কলস অপশনটাতে ক্লিক করবে তোমরা তোমাদের ফোনের রিংটোন পরিবর্তন করার জন্য। কলস অপশনে ক্লিক করার পর তোমরা এখানে রিংটোন অপশন পেয়ে যাবে। তো তোমরা এই রিংটোন অপশনে ক্লিক করে আবার তোমরা ইচ্ছে মতো একটা রিংটোন সিলেক্ট করে নেবে। তোমাদের যে রিংটোনটা পছন্দ হয় তোমরা সেই রিংটোনের উপর একটা ক্লিক করবে। আমার এই রিংটোনটা পছন্দ হয়েছে তাই আমি ওকেতে ক্লিক করছি। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দাও। থ্যাংক ইউ মাই ডিয়ার অল ফ্রেন্ডস।